আসসালামু আলাইকুম। চিকেনের অনেক ধরনের রেসিপি আপনারা ট্রাই করেছেন, তবে আজকে একটু ভিন্নভাবে স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা অসম্ভব হেলদি ও টেস্টি হয়ে থাকে। রেসিপির নাম চিকেন স্টু। কম তেল মশলায় বিভিন্ন সবজি দিয়ে রান্না করা হয় চিকেন, তাই ছোট থেকে বড় সব বয়সীদের জন্য এটা অনেক স্বাস্থ্যকর। এছাড়া খেতে চিকেনের অন্যান্য রেসিপিগুলোর চাইতে একদম ভিন্ন স্বাদের হবে। চিকেন স্টু আমি বাসায় যেভাবে রান্না করি, চলুন সে প্রসেসটি বিস্তারিতভাবে দেখিয়ে দিই। মুরগির মাংস রান্নার মজাদার এই রেসিপিটি করার জন্য এখানে 500 গ্রাম মাংস নিয়েছি। আমি সোনালী ফার্মের মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগির মাংস দিয়েও রেসিপিটা করতে পারেন, তবে সোনালী ফার্মের মুরগির মাংস নিলে স্বাদ সবচেয়ে ভালো হবে। পিসগুলো রেগুলার সাইজে কেটেছি। আপনারা মাংস যে কোনো সাইজে কেটে নিতে পারেন। মাংসে 1 চা চামচ রসুন বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এখন বাটা মশলাগুলো মাংসের পিসগুলোতে ভালোভাবে মেখে নিব। আমার চ্যানেলে মুরগির মাংস রান্নার অনেক রেসিপি আছে, তবে এটা অনেক আনকমন ও হেলদি একটা রেসিপি। বাসায় এভাবে আমি প্রায় রান্না করি, আপনারাও ট্রাই করবেন, এরপর বুঝবেন সত্যি এটি অনেক মজার একটা রেসিপি। মশলা মাখিয়ে পাত্রটা ঢেকে মাংসটা আমি 15 মিনিট রেখে দিব, অর্থাৎ 15 মিনিট ম্যারিনেট করে নিব। এখন রান্না শুরু করছি। চুলা জ্বালিয়ে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানে সামান্য রান্নার তেল দিয়ে দিচ্ছি, 2-3 টেবিল চামচের মতো হবে। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, তাহলে রেসিপিটা আরও অনেক হেলদি হবে। তেল গরম হয়ে এলে কিছু গরম মশলা দিচ্ছি। 2 টুকরা দারচিনি দিলাম, 2টা এলাচ আর 4টা লং দিলাম। নেড়ে গরম মশলাগুলো 30 সেকেন্ডের মতো ভাজবো। চুলা মিডিয়াম আঁচে রেখেছি। দিচ্ছি পেঁয়াজ কুচি। 2টা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে পেঁয়াজ 1 থেকে 2 মিনিট ভেজে নিব। পেঁয়াজ ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে পেঁয়াজের কালার যাতে চেঞ্জ না হয়ে যায় তা খেয়াল রাখবেন। এখন 15 মিনিট ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে সব কিছু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসের সাথে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, 1 চা চামচের মতো লবণ দিচ্ছি। এবার মাংস নেড়ে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস দিয়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন সবজি দিব। প্রথমে দিচ্ছি 1 কাপ গাজর, কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন। দিচ্ছি পেঁপে, একটু বড় পিস করে কেটেছি। পেঁপের পর দিচ্ছি আলু পেঁপের মতো করে কেটেছি। আর দিচ্ছি বরবটি, সাথে আরও কিছুটা লবণ দিলাম, 1 চা চামচের মতো হবে। এ পর্যন্ত মোট 2 চা চামচ লবণ দিয়েছি। এখন সবজিগুলো সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। সাধারণত এই সবজিগুলোই বেশি দেওয়া হয় এই রেসিপিটা করার সময়, তবে আপনারা চাইলে ফুলকপি বা ক্যাপসিকামও দিতে পারেন। সবজির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে এই রেসিপিতে চিকেনের চাইতে সবজির পরিমাণ বেশি থাকে। চুলা মিডিয়াম আঁচে আছে। সব কিছুর সাথে কয়েক মিনিট নেড়ে মিশিয়ে দিচ্ছি। চিকেন ও সবজি থেকে যে পানিটা বের হবে সেটাতে নেড়ে নেড়ে 8 থেকে 10 মিনিট সব কিছু কষাবো। এ সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। চুলার আঁচ বেশি থাকলে পানি দ্রুত শুকিয়ে গিয়ে নিচে পড়া লাগতে পারে। সবজি দিয়ে 8 থেকে 9 মিনিট সব কিছু কষিয়ে নিয়েছি। এখন পানি দিব। 1 লিটার গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। পানি বেশি দিতে হবে, কারণ রান্নার পর অনেক ঝোল থাকবে। দেখুন আমি 1 লিটারের মতো পানি দিয়েছি। সব কিছু কিন্তু পানিতে ডুবে আছে। এখন চুলার আঁচ মিডিয়াম থেকে হাই করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পানি দিয়ে 15 মিনিট রান্না করেছি। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম, আর দিচ্ছি কাঁচামরিচ।
3টা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ পর্যায়ে। আগেই বলেছি রান্নার পর অনেক ঝোল থাকবে, তবে দেখুন ঝোল প্রায় পানি পানি হয়ে আছে, অর্থাৎ অনেক পাতলা। তাই এই ঝোলটা আমরা একটু ঘন করব। সেজন্য একটা বাটিতে 1 টেবিল চামচ ময়দা দিচ্ছি, সাথে সামান্য স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ময়দাটা গুলে নিব। এখানে আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। ভালোভাবে গুলে মিশ্রণটা রান্নায় দিয়ে দিচ্ছি। এতে যেটা হবে তা হলো ঝোলটা কিছুটা গাঢ় হয়ে আসবে। মিশ্রণটা দিয়ে নেড়ে মিশিয়ে দিব, আর মিশ্রণটা রান্নার একেবারে শেষের দিকে দিবেন। মিশ্রণ দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। এই সময় ঢাকনা দিতে হবে না। আরও 2 মিনিট রান্নার পর আমাদের রান্না কমপ্লিট। রান্নাটা চুলা থেকে নামানোর আগে কিছু কালো গোলমরিচ গুঁড়া উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিবেন, এতে রান্নাটা দেখতে যেমন আকর্ষণীয় হবে, টেস্টও অনেক ভালো আসবে। এখন চুলা অফ করে পরিবেশন করব। এটা অনেক হেলদি ও মজাদার একটা রেসিপি। আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। যারা ডায়েটে আছেন তারা চাইলে শুধু এটা দিয়েই লাঞ্চ বা ডিনার সারতে পারেন। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।